আসসালামু আলাইকুম। লামিয়া মিম 24 ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকে আমি রান্না করব আলু দিয়ে ডাল দিয়ে আলুর ডাল। তো কিভাবে রান্না করি চলুন দেখুন। কিভাবে রান্না করি দেখে থাকুন। তো এই যে আলুর ডাল রান্না করার জন্য আগে ডালটা সিদ্ধ করে নিতেছি আলাদা করে। আর এদিকে আলু দেওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এটাতে ডাল রান্না করে নেব। তো এগুলো সিদ্ধ হইতে হইতে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা কেটে নিই। তো এই যে আলুর ডালের জন্য আলু সিদ্ধ করে তারপরে গলায় নিচ্ছি। ওইখানে যে পানি সিদ্ধ দিচ্ছে ওই পানির ভিতরে আলুগুলো দিয়ে দিব। তো পানিটা গরম হোক ভালো করে, তারপর ডালটাও হইতে থাক ততক্ষণে এখন আমি পেঁয়াজ আর মরিচটা কেটে নেই। তো চলুন পেঁয়াজ আর মরিচ কেটে নেই। তো এই যে আলুর ডালের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, এখন এগুলো আমি কেটে নিব। তো চলুন কাটি। তো এই যে আমি পেঁয়াজগুলো আর কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি, সব কাটা শেষ। রসুন নিয়ে নিচ্ছিলাম, ছেঁচে নিচ্ছি। আর এখন আলুর জন্য যে পানিটা দিয়েছি পানিটার ভিতরে আলুগুলো দিয়ে দিব। তো চলুন রান্নাটা বসায় ফেলি। তো এই যে আলুর ডালের জন্য যে পানিটা দিছি পানিটা বলক এসে পড়ছে ভালো মতো। এখন আলুগুলো দিয়ে দিব। আপনারা কে কে এরকম করে আলুর ডাল রান্না করে খাইছেন, সব কেমন লাগে খাইতে আপনাদের কাছে আপনারা সবাই জানায়েন। আমার কাছে তো আলুর ডাল খাইতে অনেক ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটাও বললেন। কে কীরকমভাবে রান্না করেন সেটা জানায়েন। তো এই যে দিয়ে দিচ্ছি পানিতে, এখন লাইরা দিই। এখন ভালো করে লাইরা পানির সাথে আলুগুলো মিশিয়ে দিই। এই যে ভালো করে মিশিয়ে নিছি পানির সাথে। এখন পানিটা আবার বলক আসুক ভালো করে। তো এই যে আমার আলুর পানিটা ভালো করে বলক আইসা পড়তেছে। এখন ডালটা ডাইলা দিব আলুতে। এখন ডালটা ডাইলা দেই আলুতে। তো এই যে ডালটা ডাইলা দিলাম আলুর মধ্যে, ভালো করে বলক আসছে। এখন দিয়ে দিব মরিচ, লবণ, হলুদ। এখন লবণটা দিয়ে দেই। পরিমাণ মতো লবণ দিচ্ছি, আগেই বেশি দিব না, যদি আবার লাগে দিয়ে দিব। এখন দিয়ে দিব মরিচ আর কয়েকটা পেঁয়াজ, হালকা করে আবার বাগারের সময় পেঁয়াজ দিব। হালকা পেঁয়াজ দিব আর মরিচ দিব। হলুদ দিয়ে দিই। এখন হলুদ দিয়ে দিই, 1 চামচ হলুদ দিয়ে দিলাম।
ডাল জাল দিতে হইব এখন, তো জাল হয়ে থাক। তো ডালে একটু লবণ শর্ট পড়ছিল, কম হয়েছে, এখানে আর 1 চামচ দিয়ে দিলাম। তো এই যে ডালটা কাছাকাছি হয়ে গেছে। ডালটা আরও স্বাদ করার জন্য ভাবছিলাম ডিম দিব না, তো ডিম দিয়ে দিব। এই যে ডিমটা ভাঙা নিয়েছি ভালো করে, এটা দিলে মাখা মাখা হবে, আরও ডিমের স্বাদটা আরও ঢুকবে, খাইতে আরও মজা লাগবে। তো সেই কারণে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়াতে দেখেন ডালটা আরও কত ঘন হয়েছে, অনেক ঘন হয়েছে। ডিম দিয়ে না দিলেও অনেক মজা লাগে, ডিমটা দিলে আরও বেশি মজা লাগে, তো সেই কারণে ডিম দিয়ে দিলাম। অনেক ঘন হয়েছে আগের থেকে, দেখেন। তো এই যে আমার ডাল হয়ে গেছে, একদম ঘন হয়েছে। এখন ডালের বাগারটা দিয়ে দিব, তার জন্য এই যে কড়াই বসাই নিচ্ছি। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে নিলাম, তেলও গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে ভালো করে বাগারটা দিয়ে দিব। বাগারটাতে আরও বেশি ডালে স্বাদ আনে। তো এই যে এখন দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো কয়েকটা তেজপাতা, রসুন দিয়ে ভালো করে নেড়ে পেঁয়াজও দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ডালে দিলে ডালে থেকে অনেক সুন্দর একটা গান আসে। তো এই যে আমার পেঁয়াজ বাগার দেওয়া হয়ে গেছে, এখন ডালে দিয়ে দিব। এখন ডালে ঢেকে দিব। সুন্দর একটা গান এসে পড়ছে ডালে দেওয়ার সাথে সাথেই। ডালে মেন হয়েছে বাগার, বাগার এই ডালে স্বাদ আনে সব থেকে বেশি। তো এই যে আমার ডাল হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নিমু। এই যে ডালটা নামাই নিছি, এখন ধনিয়া পাতাগুলো উপরে দিয়ে দিতেছি। আমার ডাল রান্না কেমন হয়েছে, আপনার কাছে কেমন লাগছে আমার ভিডিওটা দেখে বললেন। তো এখন আমার বাইকনা খায়া কইব ডালটা কেমন হয়েছে। খাইতে বসে পড়ছে, এখন আপনাকে খায়া কইব কেমন হয়েছে। খায়া বলো কেমন হয়েছে। ঠিক আছে। গরম গরম ডাল দিয়া আলু দিয়ে, আলুর ডাল মজাই লাগে খাইতে, না? হ্যাঁ, খুব মজা হবে মনে হচ্ছে। গরম কিন্তু সাবধানে খায়ও। হ্যাঁ, খুব গরম।
কেমন হয়েছে ডাল? অনেক মজা হয়েছে, এত মজা কেন? অনেক মজা হয়েছে। হ্যাঁ, অনেক মজা হয়েছে। এরকম করে ডাল রাঁধলে সবাই ডাল দিয়েই ভাত খায় ওঠে, অন্য কিছু আর লাগে না। খুব মজা হয়েছে স্যার। তা আমাদের দর্শককে কিছু বলবা না? অবশ্যই বলবো। কি বলবা বলো? আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এখানেই দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, টাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ফুল ভিডিও দেখে পাশে থাকবেন, কেমন হয়েছে জানাবেন। তো আজকের জন্য বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।